একদিন গ্রাম থেকে আমার শাশুড়ির ছোট বোন এলো বেড়াতে। সে কিছুদিন থাকবে। তার সংসার নেই, ঘর নেই, অর্থাৎ সে তালাকপ্রাপ্তা নারী, থাকে তার বাবার বাসায়। তো আমার শাশুড়ি তাকে অত্যন্ত স্নেহ করত, সারাক্ষণ তাকে আগলে আগলে রাখত। আমিও তাকে ভালোবেসেছিলাম, কারণ যখনই শুনেছিলাম সে তালাকপ্রাপ্তা নারী, তার প্রতি আমার একটা মায়া জন্মেছিল। আসলে আমি তাকে চিনতে পারিনি। মহিলাটি ছিল একটু অন্যরকম, কান কথা লাগাতো, অর্থাৎ এর কথা ওর কাছে লাগাতো। তো মাঝে মাঝে সে আমার শাশুড়ি সম্পর্কে অজানা তথ্য দিত, যা আমি জানতাম না। এবং আমি তার সাথে যেই কথাগুলো বলতাম সেগুলো আবার যে আমার শাশুড়িকে বলে দিত। এসব কথা শুনে আমার শাশুড়ি খুব রেগে থাকতো আমার প্রতি। আমি অবাক হয়ে যেতাম, যেই শাশুড়ি আমাকে পছন্দ করত, হঠাৎ করে সে কেন বদলে গেল। আমার শাশুড়ির বোন, সে যে এমন করছে প্রথমে বুঝতে পারিনি। একদিন সব খোলাসা হলো আমার কাছে। আমার শাশুড়ির বোনের নাম ছিল দিলারা। আমি তাকে দিলারা খালা বলেই ডাকতাম। যখন আমি তার ব্যাপারে বুঝতে পেরেছিলাম, আর কখনো তার কাছে কোনো কিছু বলতাম না, কারণ আমি জানতাম কোনো কথা বলা মানেই সেগুলো পাস হয়ে যাবে। একদিন দিলারা খালার সাথে আমার শাশুড়ির তুমুল ঝগড়া হলো। এরপর দিলারা খালা রাগ হয়ে চলে গেল গ্রামের বাড়িতে। তারপর আবার সব কিছু ঠিকঠাক। আমার শাশুড়ি আমাকে আবার আগের মতো পছন্দ করতে লাগলো। একদিন আমার শাশুড়ি আলমারি থেকে কড়ি বের করলো, 4টা কড়ি দিয়ে বলল, এগুলো তোমাকে দিলাম, এই কড়ি দিয়ে আমি তোমাকে কিনেছি, মনে করো। আমার কাছে খুব ভালো লাগছিল। উনি খুব সুন্দর করে মজা করে সব কিছু করতেন। কড়িগুলোকে বললেন, তুমি এই কড়িগুলো রেখে দাও, অনেক কাজে লাগবে। আমি অবাক হয়ে কড়িগুলোর দিকে তাকিয়ে আছি। শাশুড়ি বলল, এই কড়ি নাকি তাকে তার শাশুড়ি দিয়েছিলেন, অর্থাৎ আমার দাদি শাশুড়ি। তাকেও তিনি এভাবে কড়ি দিয়ে কিনেছিলেন। এগুলো তাদের বংশের রীতি। ছেলের বউকে 4টা কড়ি দিয়ে বলেন, নাও এই কড়িগুলো নাও, তোমাকে আমি এই কড়িগুলো দিয়ে কিনলাম। আমি কড়িগুলো আমার আলমারিতে রেখে দিলাম। এরপর থেকে শুরু হলো আমার সৌভাগ্যের দিন। দিনে দিনে আমাদের চারদিক থেকে ভালো আসতে লাগলো, অর্থাৎ ভালো ভালো সব কিছু ঘটতে লাগলো আমার জীবনে। তখন আমি বুঝতে পারলাম এই কড়িগুলো সাধারণ কড়ি নয়, এর মধ্যে অজানা রহস্য লুকিয়ে আছে। আমি আমার লেখা ছোট গল্প কড়ি দিয়ে কিনলাম পর্ব 2 পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।